বিরিয়ানি। এটা খেতে খুব মজা লাগে, কিন্তু আমি তো জল খেয়ে নিই। তো আগে দেখতে রইল স্টার্ট। হ্যালো, রান্না করেছি এগ বিরিয়ানি। আজ আমি খাইবে আজকে নীল আর আমার মধ্যে এগ বিরিয়ানি খাওয়ার চ্যালেঞ্জ। আর এই যে আমার ছোট একটু খাইয়ে দিই। স্টার্ট। চলো শুরু করা যাক। উঠে জল খেয়ে নিই। এগ বিরিয়ানিটা এক্ষুনি রান্না করলাম। নিচে দিচ্ছে দুটো আমি হারবো। অনেক হলে দুটো আমি হারবো। তুমি খাও না, ছোট একটু মুখে দাও। ছোট পেঁয়াজগুলো পড়ে আছে, ছোট ডিম নাও, ডিম খাবে না তো। আজকে নীল যেতে না আমি যেতে, দেখাই যাক। আজকে তো আমি জিতবো, রোজ আমি জিতছি, আমি জিতবো। বাড়িতে শশা নেই, তাই শুধু পেঁয়াজ দিয়েই খাচ্ছি। আমি লেটে পড়ে গেলাম। এগুলো ফিনিশ করো। আর নাও। আলু খাবে না? না, কেন? খাবো না। আমাকেও একটু পছন্দ লাগে। কালগুলো ফেলবো, কালগুলো ফেলবো, ভালো লাগে কালগুলো। কালগুলো ভালো না, ওইটা পেঁয়াজ ভাজা বেরেস্তা। বেরেস্তা যেটা বানিয়েছিলাম নীল ওটা খাচ্ছে না, ভালো না। সবই তো ফেলে দিচ্ছ। একটু আগে কদবেল মাখা হয়েছিল, ওটা তো আপনারা দেখেইছেন। দেখেন দেখেছি, এটা দেখেছি। কিচেন চ্যালেঞ্জ গুলো দেখি সবাই কত কত খাবার খায়। আমি তো এইটুকু নিয়েছিলাম, এইটুকুই শেষ করতে পারছি না। আর আমি তো শেষ করে ফেলেছি। দাদা শের কাপ চাও। ছোট হাতে ছেটে লাগবে। ওটা পাচ্ছই না, তোমার জন্য কিচ্ছু না। মাসিও আমার সামনে কিচ্ছু না, তুমিও না। 6.5 hours later. আমি একটু তরকারি নিয়ে নিই। আসলে একটু আগে কদবেল মাখা খেয়ে আমার আর এখন খেতে ভালো লাগছে না, তাও খেতে হবে। নীলের সঙ্গে যখন চ্যালেঞ্জ নিয়েছি। আজকে মনে হচ্ছে নীল আমাকে হারিয়েই দেবে। দেবো না, দিয়ে গেছে। ডিমটা খাও। আচ্ছা, নীল ডিম খায় না, আলু খায় না, কিছু খায় না। ডিম করছি। আমাকে রাখবা, ঠান্ডা হবে না। কেমন হচ্ছে রান্নাটা বলো? আলু কিন্তু কুসুম লাগে, কুসুমটা তো খেয়ে ফেলেছ। এখান দিয়ে আগুনের মতন জ্বলছে। ঝাল নেই, কিছু নেই, তাও জ্বলছে কেন? জ্বলছে কেন? ডিমটা খাও। জি, পেটটা ঢোলের মতন ফুলছে। পেটটা ঢোলের মতন ফুলে আছে। আও পেট ভরে গেছে নীলের। বলেনি
কলেজ নিয়েছি তাই এটা ফুল করলাম। খাওয়া হয়ে গেলে কি করবা বলো? পড়তে বসবা? কেন? খাওয়া গেলে ঘুমিয়ে পড়বো। সত্যি? না না ঘুমাবে বলে কিন্তু ঘুমায় না, রাত 10টা বাজে ঘুমাতে ঘুমাতে। আমি একটু বসে থাকবো 12 ঘন্টা। তুমি ডিমটা খাচ্ছ না, আমি খেয়ে নিলাম। না আমিও আর খেতে পারছি না, পেট জ্বলে যাচ্ছে। পেট দিতে শুরু। সবাই থালা থালা খাবার কিভাবে খায়, যারা খায় সত্যি ভালো লাগে দেখতেও। কি করছো? এই যে খাবার তাই শেষ করতে পারছি না। তো শেষ হয়ে যাচ্ছে। যারা অতগুলো খাবার খেতে পারে তাদের সত্যি গুণ আছে। যাও হাত মুখ ধুয়ে নাও, যাও। তো আমাদের এইটুকু আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি আর নীল আবার আসবো একটা নতুন খাওয়ার ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে। তাই ভালো থাকবেন, বাই বাই।